তো সবাইকে অনুরোধ করবো একটু জোরে করা। নেক্সট আমি তোমার নাম কি বলো? আচ্ছা, আমি একজন ছাত্রী সাদিয়াকে রিকোয়েস্ট করবো, আমাদের মধ্যে স্যার উপস্থিত রয়েছে শ্রীনিবাসিকন্ডা, ওনাকে উত্তরীয় এবং ফুলের মাধ্যমে সম্বর্ধনা জানানোর জন্য। Next, I will request Shiva Apuna sir to deliver the welcome notes. Good morning. Voice is not coming. Good morning all. Good morning. BATM welcomes you all to celebrate International Day of Forest, which has already begun. And I think just now you have completed the kids program, and series of programs are organized to celebrate this, you know, important event. And following this speech, we'll have a popular lecture on butterflies. Very interesting, you know, topic. So I'd like to know, anybody there in the auditorium who doesn't like butterfly? Is anybody in this auditorium? No, sir. I don't think so. So I don't think so anybody would be there who doesn't like butterfly. Okay. Now coming to the International Day of the Forest. So we all, you know, aware that why this day is, you know, celebrated. So the day is celebrated across the globe in order to create awareness about all type of forests and their importance. Okay. So in this connection, every year a theme is selected. For this year, the theme happens to be forests and innovations. Forests and innovations. So under this theme, people, like, you know, across the globe, maybe students, educationists, scientists, various everybody can discuss about the problems, challenges that are there in conserving forests. At the same time, we can also look for solutions, better solutions for conservation of the forests. Okay, so as a part of that, today we are actually doing a number of programs. So when you are in the daily life, we do lot of activities, but knowingly, unknowingly, some of the acts will disturb this species ecosystem. So one point means, you know, one takeaway point we have to keep in our mind, that whichever acts that disturb the environment, we should try to refrain from those kind of acts. Maybe small acts, like, you know, using plastics without any, like, you know, having proper idea, like cutting down the trees. Small acts only. So these acts means we have to be mindful while doing these kind of acts that will disturb the, you know, environment or ecosystem. So with this note, I would conclude. Now I would request today the speaker of the lecture session, so Sri Dasgupta sir, to take over the session. আসল কার্যক্রমে চলে আসি, স্যারকে রিকোয়েস্ট করব, স্যার আপনি আপনার প্রোগ্রাম শুরু করুন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ গোপাল, হ্যাঁ
কেন আগে করছিল না নমস্কার সবাইকে শুভেচ্ছা স্বাগত আমি যে বিষয়টা আজকে নিয়ে এসেছি সেটা আমার খুব প্রিয় বিষয় আমার খুব প্রিয় প্রাণী একটা আমার মনে হয় আমাদের সকলেরই প্রিয় প্রাণী প্রজাপতি এই যে নামটা দিয়েছি একটু আলো দিন স্যার আরেকটু আলো লাগে তেজে একটু আলো প্রজাপতি আমার প্রোগ্রামে তুমি থাকো হয় না আমরা কি প্রজাপতিকে লক্ষ্য করে দেখেছি সত্যি খাচ্ছি কিন্তু আমি জানি যে এই নামটা দেখলেই এক্ষুনি তোমরা ঝাঁপিয়ে উঠে বলবে যে আপনার কি মাথা খারাপ হয়েছে প্রজাপতি পিৎজা খাবে কি করে প্রজাপতির তো চিবিয়ে খাওয়ার মতন মুখ নেই সবাই জানি প্রজাপতি কি চিবিয়ে খেতে পারে প্রজাপতির একটা মুখ বলতে যেটা আছে সেটা একটা নল ওই নলটা দিয়ে ও তরল কিছু কেবলমাত্র শুষে খেতে পারে তাহলে এটা কি ঘোড়া টিমের কথা আপনি বলছেন যে প্রজাপতি কেন পিৎজা খায় না খেতে পারবেই না তাই প্রজাপতি পিৎজা চিবিয়ে খেতে সত্যিই পারবে আমরা প্রজাপতিকে যখনই দেখি তখনই দেখি সে কোনো ফুলের উপরে বসে আছে এই প্রজাপতির নাম হচ্ছে জেব্রা ব্লু আমরা অনেকেই জানি না যে প্রজাপতিদের একটা নাম আছে ইংরেজি নাম তো আছে বাংলা নাম তেমন ছিল না আমি খেলতে খেলতে মজা করে কয়েকটা নাম বানিয়ে দিয়েছিলাম সেটা একটু চলছে এখন এই নাম হচ্ছে জেব্রা ব্লু পরের ছবি এটা হোয়াইট সিভিলিয়ান ওটা দুটো প্রজাপতি দেখো জবা ফুলের একদম ভেতরে ঢুকে গেছে মধুর সন্ধানেই গেছে এর নাম রেড স্পট জেজেবেল আমরা দেখতে পাচ্ছি এক একটা প্রজাপতি এক এক ধরনের ফুলের ওপরেই বসছে এবং তন্ময় হয়ে বসে আছে এবং তা থেকে তারা মধু খাচ্ছে আমি আমার এই বলার মধ্যে এটাই বলতে চাইব যে প্রজাপতিরাও পিৎজা খায় কিন্তু একটু ঘুরিয়ে খায় সরাসরি পিৎজা আকারে কামড়ে হয়তো খায় না সেইটা আমি আস্তে আস্তে আসব সেই কথা পরের ছবি প্রজাপতিদের মধু ফুলের মধু খাওয়ার জন্য আমি আগেই বলেছি একটা নল থাকে আমি সত্যি কথা বলছি ওখানে কোনো নল না ঠিক টিউবের মতন করে জিনিসটা তৈরি হয় কাজ করছে টিউবের মতন ওটা আসলে দুটো ফিতে বললে ভালো মনে করো যদি আমার মুখটা এরকম না হয় এরকম খাড়া হতো আর যদি ঠোঁট দুটো লম্বা ফিতের মতন বাড়িয়ে দেওয়া হতো আর তার মাথাটা আর নিচটা যদি যেরকমভাবে ভেলক্রো আটকে সেরকম ভেলক্রোর মতন করে যদি আটকে দেওয়া হতো তাহলে আমারও একটা প্রজাপতির মতন মুখের নল সেই নলগুলো এক একটা প্রজাপতির বেশ লম্বা হতে পারে এটা একটা হেসপেরিক এটা ডার্ট একটা দেখো লম্বা হয়ে ও কিন্তু কোনো কোনো প্রজাপতির শরীরের দৈর্ঘ্য যত কিন্তু মুখের নলটা টান করলে পরে তার থেকেও লম্বা হয় পরের ছবি এইটা একটা খুব কাছ থেকে তোলা একটা প্রজাপতির মুখের ছবি এটা আমার তোলা ছবি নয় বেশিরভাগ ছবি আমার তোলা দুটো কি তিনটে ছবি আছে যেগুলো আমার তোলা নয় এইখানে দেখো তোমরা বুঝতে পারবে এইটা হচ্ছে ও সেই ওর মুখের নলটাকে বাঁকিয়ে রেখেছে অত বড় লম্বা নল নিয়ে তো আর ঘোরাউড়ি করা যায় না সেই জন্য ওরা ওটাকে ফুটিয়ে রেখেছে এইখানে ওই দুটো ফিতে এসে মিশেছে
দুপাশ থেকে দুটো প্রিপারেশন লিখেছি লিখে ওটাকে একটা নলের মতন তৈরি করেছি। আর এটা কি, এটা এবং এটা এর মধ্যে হয়তো কয়েক হাজার ছোট ছোট চোখ হয়, আমরা বলি সরলাক্ষী কুঞ্জাক্ষী, ছোট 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 বিন্দু বিন্দু ইন্ডিভিজুয়াল চোখ জুড়ে একটা তার বড় চোখ তৈরি হয়, এটাও একটা স্পিরিট। আর এই যে গায়ে এই যে লোয়ের মতন দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আঁশ, ছোট ছোট আঁশ। আমি সেই আঁশের প্রসঙ্গে আবার হয়তো পরে বলার সুযোগ পাবো। পরের ছবি, এর নাম টেল জিপ। এই টেল যে আমরা যদি আজকে হয়তো সময় হবে কিনা জানি না, আমরা যদি এখানে ঘুরে বেড়াই এই মিউজিয়ামের ভেতরে হয়তো টেল জেল দেখা পাবো। এটা আমাদের বাংলার খুব একটা সাধারণ প্রজাপতি কিন্তু ভারী সুন্দর। এর বাংলা নাম দিয়েছি আমি চৈত। পরের ছবি, এইখানে আমরা দেখতে পাচ্ছি ফুল ছেড়ে কিছু প্রজাপতি বীর জমিয়েছে একটা গাছের গুঁড়ি, তার গাটা কোনোভাবে কেটে গিয়েছিল, সেখান থেকে রস বেরোচ্ছিল, সেই রসটা ওরা খাচ্ছে ওখানে। তার মানে ফুলের মধুটাই ঠিক কথা নয়, গাছের রস যার মধ্যে কিছু শর্করা জাতীয় জিনিস গুলে রয়েছে সেগুলো ওরা খেতে পারে। তার মানে ওদের আগ্রহটা হচ্ছে শর্করার দিকে, ফুলের মধু থেকেও সেটা পেতে পারে আর গাছের রস থেকেও সেটা পেতে পারে। আমরা যখন ভাত খাই, আলু খাই, রুটি খাই, তার থেকে কিন্তু আমরা আসলে ওই শর্করাটাই বার করি। পিৎজার তলায় যে রুটিটা থাকে সেই রুটিটা আসলে কি দিচ্ছে, আসলে কার্বোহাইড্রেট দিচ্ছে, শর্করা দিচ্ছে। তার মধ্যে রুটিটার বদলে ওরা ফুলের মধু আর এই গাছের রস এগুলো দিয়ে ওরা কিন্তু সামাল দিচ্ছে। কিন্তু পিৎজায় শুধু তো রুটিটা থাকে না, আরও অনেক কিছু সেগুলোতে আমি আসবো। পরের ছবি, তার আগে একটু প্রজাপতি নিয়ে দু একটা কথা একটু সাধারণ কথা বলে নিই। যার খাওয়া দাওয়ার ব্যাপারে আলোচনা করছি তার জীবনটা কি একটুখানি জানি। এই প্রজাপতির নাম হচ্ছে স্প্যাঙ্গল। দেখতে মনে হবে যেন কালো, কোনো রূপ নেই, কিন্তু যদি তোমার চোখের সামনে এই প্রজাপতিটা ওড়ে, বেশ বড় প্রজাপতি, তুমি আমি নিশ্চিত তোমরা যে কেউ মুগ্ধ হয়ে কথা বন্ধ করে তাকিয়ে ওর ওপর পিঠে একটা অদ্ভুত একটা স্টিল ব্লু যাকে বলে সেইরকম একটা রঙের ঝিলি খেলা করে যখন উড়ে বেড়ায়। কখনো কখনো রঙটা চোখে পড়ে, কখনো পড়ে না। এই যে প্রজাপতির রং, পরে প্রজাপতির রংটা আসে করতে, এইটা হচ্ছে প্যারিস পিকক বলে একটা প্রজাপতির ডানা খুব কাছ থেকে তোলা। আমি যখন প্রথম এই প্যারিস পিককটা দেখেছি আমাদের উত্তরবঙ্গের দিকে গেলে, যে কোনো জঙ্গলে গেলে, নদীর ধারে গেলে এখানে দেখতে পাওয়া যায়। খুব সুন্দর প্রজাপতি, ওর কাছে না গেলে কিন্তু এই সবুজগুলো দেখা যায় না। ও যখন মাটিতে বসে আছে আমি কাছে গিয়ে দেখছি, আর দেখে আমার প্রথমেই মনে হলো যে যদি এবার প্রজাপতিটা উঠতে শুরু করে ওর ডানা থেকে যেন এই যে আলগা আবির ছড়ানোর মতন করে যে সবুজটা ছড়ানো আছে যেন একটু পড়তে দিচ্ছে পড়ে যায় না। এই যে রংটা প্রজাপতির ডানাটা আসলে কিন্তু একটা পাতলা সেলোফেন কাগজের মতন একটা স্বচ্ছ পর্দা, তার উপরে খুব সূক্ষ্ম একটা পাতার মতন অজস্র জিনিস। সূক্ষ্ম মানে, সূক্ষ্ম মানে এক মিলিমিটারের মধ্যে হয়তো 500 ওই আঁশ ঢুকে যাবে, খুব সূক্ষ্ম সেই আঁশ পরপর সাজানো। তোমরা টালির বাড়ি দেখেছো তো, টালির বাড়িতে কিরম করে করে, একটা এক সার টালি পেতে দিল, তার একটু তলা থেকে শুরু করে আরেক সার টালি পাতা হলো, এই ডানার আঁশগুলো ওই রকম একটা শাড়ি তার তলা একটু ঢুকিয়ে আরেকটা শাড়ি, তার তলা একটু ঢুকিয়ে আরেকটা শাড়ি, পরপর এরকমভাবে আঁশগুলো সব পাতা থাকে আর রঙগুলো থাকে ওই আঁশের গায়ে। আমি যদি একবার কোনো প্রজাপতিকে ধরে আঙুল দিয়ে ওর ডানাটা ঘষে দিই, ওটা একটা পাতলা সেই প্লাস্টিক সেলোফেন কাগজের মতো দিচ্ছে, এখানেটা কিন্তু বেরিয়ে পড়বে আর এই আঁশগুলো আমার আঙুলে লেগে যাবে হলুদ গুঁড়োর মতো। এত সূক্ষ্ম আসার মতো আঁশগুলো দেখতে পাবো না, ওর চপটা চ্যাপটা চেহারাটা আমার চোখে ধরা পড়বে না, আমার মনে হবে যেন একটা ধুলোর মতো। পরের ছবি, এইটাও আমার তোলা ছবি না, এটা একটা খুব শক্তিশালী মাইক্রোস্কোপে তোলা ছবি।
এইখানে দেখো এইগুলো হচ্ছে এক একটা আঁশ, এটা ডানার একটা ছোট্ট অংশ থেকে এক একটা আঁশ। এই আঁশগুলো ডানার গায়ে পরপর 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 সাজে, সেইখান থেকে ওই রংটা তৈরি হয়। পরের ছবি, এই যে ডানার উপরে যে রং সাজানো থাকে, এই শুধুমাত্র এই আঁশগুলোর উপরে নির্ভর করেই আজকের পৃথিবীতে কেউ বলে 17,500, তার সেখান থেকে শুরু করে 19,000 প্রজাপতি গোটা পৃথিবীতে রয়েছে। প্রত্যেকটা পৃথিবীতে আলাদা আলাদা, তা শুধুমাত্র সেই আঁশ সাজানোর উপরে নির্ভর করে এতগুলো প্যাটার্ন কিন্তু তৈরি হয়েছে। আমাদের জীব জগতের যে বৈচিত্র্য, আমরা যে আজকে ফরেস্ট ডে, অরণ্য দিবস, তো সেই আমরা ভাবছি যে অরণ্যের মধ্যে যে বায়োডাইভার্সিটি, এক একটা গাছ, এক একটা প্রাণী, এক একটা কীটপতঙ্গ রয়েছে, তাদের মধ্যে যে বৈচিত্র্যটা ধরা আছে একটু অসাধারণ। শুধুমাত্র প্রজাপতির কথা ভাবলেই আমরা কী বৈচিত্র্য আমরা দেখতে পাচ্ছি তাদের মধ্যে। এই প্রজাপতিটা তোমাদের বলি, এই প্রজাপতিটা হচ্ছে আমাদের পূর্ব ভারত, পশ্চিমবঙ্গ বিশেষ করে, এবং পূর্ব ভারতের সব থেকে বড় প্রজাপতি। এর নাম হচ্ছে কমন বার্ড উইল। তাহলে ভারতের প্রজাপতিটা বড় কি, এর থেকে বড় প্রজাপতি আছে? হ্যাঁ আছে, সেটা পাওয়া যায়। তাকে দেখতে অনেকটা প্রায় একই রকম, দূর থেকে দেখলে কেউ মনে করবে মানে হয়তো ভুল করে বলে ফেলবে যে একই প্রজাপতি। সেই প্রজাপতিটা পাওয়া যায় পশ্চিম ঘাট পর্বত, কর্ণাটক, গোয়া, মহারাষ্ট্র, ওই পশ্চিম ঘাট পর্বতমালা জুড়ে। তার নাম হচ্ছে সাদার্ন বার্ডুই। কেন বার্ডুই? তার প্রথম যখন সাহেবরা এই প্রজাপতিটাকে ইন্দোনেশিয়ার একটা জঙ্গলে, এই বার্ডুইং ধরনের প্রজাপতিটাকে, প্রজাপতিগুলোকে ইন্দোনেশিয়ার জঙ্গলে দেখে, তারা দূর থেকে মনে করেছিল কোনো পাখি উঠছে। তারা একটা সরু খাঁড়ি দিয়ে একটা নৌকোয় করে যাচ্ছিল, সেই নৌকোয় বসে তারা ওই ছড়া বন্দুক দিয়ে পাখিটাকে মারে। মিনি যখন ধরে আনে দেখে পাখি কোথায়, এটা তো একটা প্রজাপতি। সেই প্রথম সেই যে ছড়া বন্দুকে ডানা ফুটো হয়ে যাওয়া সেই স্পেসিমেনটা এখনও লন্ডনের মিউজিয়ামে রাখা আছে। প্রথম সাহেবরা বার্ডুইং প্রজাপতির মুখোমুখি হয়েছে। এই যে পাখি বলে ভুল করেছিল সেখান থেকে ওরা এর নাম দিয়ে দিল বার্ডুইং। এটা হচ্ছে কমন বার্ডুইং, আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে বড় প্রজাপতি। পরের ছবি, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় প্রজাপতি, এটাও আমার তোলে ছবি। এটাকে পাওয়া যায় ইন্দোনেশিয়া ওইসব অঞ্চলে। এর নাম হচ্ছে কুইন আলেকজান্দ্রাজ বার্ডুইং। রানী আলেকজান্দ্রা ছিলেন ডেনমার্কের রানী, ইউকেরও রানী ছিলেন। তো তাঁর নামে এই প্রজাপতিটা 1906 সালে রথচাইল্ড, তিনি এই প্রজাপতিটা ইন্দোনেশিয়া থেকে আবিষ্কার করে তাঁর রানীর নামে এই প্রজাপতিটা উনি উৎসর্গ করেন। কুইন আলেকজান্দ্রার বার্ডুইং, আমি যদি প্রজাপতিটাকে ডানাটাকে মেলে ধরি, খুলে দিই, তাহলে সামনের ডানার ডগা থেকে এপাশের ডানার ডগা অবধি মাপ দাঁড়াবে 10-11 ইঞ্চি, 1 ফুটের সামান্য কম। এত বড় প্রজাপতি দেখলে স্বাভাবিকভাবেই মানুষের একটা বুকে একটা ধাক্কা লাগে। ইন্দোনেশিয়া বা ওইসব অঞ্চলের স্কুলের বা অন্যান্য বাচ্চারা তারা এই প্রজাপতি ধরে নিষ্ঠুরতাই এই সুতো বেঁধে ঘুড়ির মতন করে ওড়ায়। যাই সেটা আমরা বাদ দিচ্ছি। পরের ছবি, প্রজাপতির ডানার জন্যই আমাদের চোখে পড়ে। তুমি কল্পনা করো যে প্রজাপতি ডানা নেই, প্রজাপতিটা সব একই রকম প্রাণী আছে, এই সেই একই প্রাণী আছে, তার ডানা নেই। আমরা তার দিকে তাকিয়ে দেখতাম, একেবারেই দেখতাম। এই ডানার বৈচিত্র্য নানা রকম। এইটা এর নাম হচ্ছে ফ্লাফি টিট। এই ফ্লাফি টিট বিভিন্ন ধরনের টিট আছে। দেখো পিছনের ডানার থেকে এরকম ঘুড়ির ল্যাজের মতন তিনটে এরকম ছোটো ছোটো, একটা সব থেকে লম্বা, আরও দুটো তিনটে ছোটো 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 বাইরে রয়েছে। কেন কেন এর ব্যাখ্যা নানাজনে দিচ্ছে বটে, কোনো কোনো ব্যাখ্যা মনে হচ্ছে বাহ এটাই ঠিক কথা বলেছে, কিন্তু আবার আরেকজন এসে বলছে না ওটা ঠিক কথা না। যেমন একটা ব্যাখ্যা হচ্ছে যে এই পিছনে
যে লেজের মতন বাড়ানো আছে, এটা ওর যে শিকারী যে ওকে খাবে বলে আসছে তাকে ধোঁকা দেওয়ার জন্য, যাতে করে সে প্রাণীটা মনে করে এটা ওর মাথার দিক আর এগুলো বোধ হয় ওর অ্যান্টেনা। এখানে দেখো একটা ছোট্ট কালো স্পট আছে যেটা চোখের মতো, ফলে কোনো পাখি যদি এসে ওকে ধরে, ডানার পিছন দিকটা ধরে, ও নিশ্চয়ই পালানোর চেষ্টা করবে, তাহলে ডানাটা ছিঁড়ে গেলেও ও কিন্তু পালিয়ে যেতে পারবে, একটু ক্ষতি হবে কিন্তু প্রাণ তো যাবে না। এইটা অনেকে বলে যে এটা ওর আত্মরক্ষার কৌশল, কিন্তু নানা পণ্ডিতের নানা মত, অনেকেই এর অন্য কথা বলে, সেগুলো ওই জটিলতায় যাচ্ছি না, কিন্তু এটাও সত্যি একটা মত এবং মনে হয় যেন খুব বিশ্বাসযোগ্য। পরের ছবি, এর নাম হচ্ছে ড্রাগন টেল। অসম্ভব ক্ষিপ্র, মানে এত দ্রুত উড়বে চোখের সামনে, এর মধ্যেই উড়বে যে আমাকে এরমভাবে তাকিয়ে থাকতে হবে যে ও কখন কোথায় থাকবে। এই প্রজাপতিটাকে পাওয়া যায় অরুণাচল প্রদেশ, মিজোরাম, ওই সব দিকের জঙ্গলে। এটা হোয়াইট ড্রাগন টেল, ভারতে আরও একটা ড্রাগন টেল আছে সবুজ গ্রিন ড্রাগন টেল, ওর লেজটা এরকম এরকম ফলার মতন লম্বা বেরিয়ে যায়। পরের ছবি, এইখানে ওই যে বললাম চোখের গল্পটা আরো স্পষ্ট করে দেখানো হচ্ছে, এটা কিন্তু একটা প্রজাপতির পিছনের ডানা, ওর মাথাটা আমি শুনে দিচ্ছি ছবিটি দেখাচ্ছি, এই পিছনের ডানার দিকে দেখো চোখের মতন একটা স্পট, দুটো স্পট বিভ্রান্ত করার জন্য, আর ঠিক ওর মাথায় যেরকম অ্যান্টেনা থাকে সেই অ্যান্টেনার মতন ছোটো ছোটো লেজের মতন বেরিয়ে রয়েছে। কোনো পাখি ভুল করতেই পারে, এই প্রজাপতির নাম হচ্ছে মাঙ্কি পাজল। পরের ছবি, আমাদের ভারতের অন্যতম সুন্দর প্রজাতি, এর নাম হচ্ছে ইন্ডিয়ান রেড লেস উইং। এটাকেও নর্থ বেঙ্গলে উত্তরবঙ্গের থেকে পাওয়া যাবে। ভারতে সত্যি সত্যি যদি কেউ প্রজাপতি দেখতে শুরু করে তাহলে তাকে সারা জীবন, আমি কথা দিতে পারি সারা জীবন মুগ্ধ করে রাখার মতন কিন্তু ভারতীয় প্রজাপতি সে দেখে বলতে পারে, এত প্রজাপতি আছে এবং তাদের রূপ এত সুন্দর সুন্দর। পরের ছবি, এটা কিন্তু একই প্রজাপতি, এটাও ইন্ডিয়ান রেড লেস উইং, অথচ একটু আগের ছবিটাতে ফিরিয়ে, অথচ তার নিচের ডানা ওপরের ডানা আলাদা। প্রথম যখন আমি প্রজাপতি নিয়ে একটু আগ্রহী হলাম, আমি বললাম যে এরকম করার মানে কি, দুটো পিঠ একরকম করলেই তো হতো, সেটাই তো সাশ্রয় হয়। সাশ্রয় মানে কি, মানে একই আওয়াজটা আমি দিয়ে দুটো পিঠে সাপ মেরে দিল তাতে সুবিধা হতো, কিন্তু দুটো পিঠ প্রজাপতির আলাদা করে লাভ কি, লাভের কি লাভ জানি না, কিন্তু এটা মোটামুটি একটা সাধারণ নিয়ম, প্রজাপতির ওপর পিঠে একরকম নিচের পিঠা। পরের ছবি, এই লাভের কথা যখন এলো আমি একটা উদাহরণ দিতে পারি যে কি লাভ, এর নাম হচ্ছে অরেঞ্জ ওক লিফ। ও ডানা খুলে বসে আছে একটা গাছের গুড়ির গায়ে, আমরা দেখতে পাচ্ছি যে উজ্জ্বল কমলা আর নীল রং রয়েছে এখানে। ধরা যাক ওকে এই বসে থাকা ওকে অবস্থা থেকে উড়িয়ে দিল একটা পাখি, উড়িয়ে দিল মানে সে একে খেতে যায়, তাহলে পাখিটা ওকে খাবে বলে উঠছে, ও প্রাণ বাঁচানোর জন্য উঠছে, পাখিটা যে ওর পিছু নিল, পাখিটার চোখে উড়ন্ত প্রজাপতি একটা কমলা আর নীলের ঝলক, তাই না? পাখিটা যখন ফলো করছে প্রজাপতিটাকে, ও একটা উজ্জ্বল রঙকে ফলো করছে, উঠতে উঠতে যেতে যেতে ধরা যাক এবারে এই প্রজাপতিটা ঝপ করে জঙ্গলের মাটিতে পড়ে ছিল, তাকে দেখতে হয়ে যাবে একদম একটা শুকনো পাতা, যে ছিল একটা উজ্জ্বল কমলার রিঙে নীল রঙে ভরা প্রজাপতি, একদম একটা শুকনো পাতা, পাতার মাঝখান দিয়ে যে শিরা যায় শিরাটাও আছে, একটা বোঁটার মতন বাড়ানো অংশ আছে, এমনকি মাটিতে ঝরে পড়া পাতা যে পোকা কেটে ফুটো করে দেয় সেরকম ফুটোর মতন, ওটা সত্যিকারের ফুটো না, ওই যে বললাম সেলোফেন কাগজের মতন ডানা, ওই অংশটুকুতে কোনো আঁশ নেই, স্বচ্ছ। তা এই যে ছদ্মবেশী বলি বা যাই বলি, এটা কিন্তু
কাজ করছে ডানার দুটো পিঠ দুরকম হয়েছে বলে ছবি। একই প্রজাপতি অনেক সময় দুটো ঋতুতে দুরকম দেখতে হয়, এর নাম হচ্ছে কমন ইভিনিং ব্রাউন। এই প্রজাপতিগুলো হামেশাই আমাদের ঘরের মধ্যে দিতে পারে। আমরা আমরা অনেকেই বলে এগুলো কি মত। পরের ছবি, এই প্রজাপতিটা যদি বর্ষাকালে দেখি তাকে এরকম দেখতে পাবো, এটা কমন ইভিনিং ব্রাউন। শীতকালে কিন্তু আশপাশ সমস্ত শুকিয়ে যায়, পাতাগুলো মরে যায়, তার সঙ্গে মিশে থাকার সুবিধা হয় আগের চেহারাটা। বর্ষাকালে সব কিছু সজীব সতী গাঢ় রঙের সব কিছু, কিন্তু এটা ভাবলে ভুল হবে যে বর্ষাকালে জন্মে যদি কোনো প্রজাপতি শীতকাল অবধি বেঁচে থাকে ও আস্তে আস্তে ওরকম বদলে যাবে না। যে যে চেহারা নিয়ে জন্মায় ও আজীবন ওরকমই থাকে, বর্ষায় যে প্রজাপতিতে জন্মায় সে এরকম হবে, আর শীতে যে জন্মাবে সে হবে আগের পর। কিন্তু একবার জন্মে গেলে যেরূপেই জন্ম তার চেহারা পাল্টায়। আমি ডানার রং গড়ন কত ধরন আছে সেটা নিয়ে কথা বলছি। এখানে আরেকটা কথা বলি, মেয়ে প্রজাপতি ছেলে প্রজাপতি এও দুরক, এটা স্বাভাবিকভাবে আমরা দেখতে পাই। সিংহ সিংহি সিংহের কেশর আছে, কোকিল কালো, মেয়ে কোকিল সারা গায়ে ছিটছিট, ময়ূরের পেখম আছে, ময়ূরের পেখম নেই, এটা তো দেখতেই পাই। কিন্তু প্রজাপতির মধ্যে জীবিকা একদম চরম সীমায় গেছে, এর নাম হচ্ছে কমন মর্মন। এটা হচ্ছে কমন মর্মনের স্ত্রী প্রজাপতি। পরের ছবি, এর নাম কমন মর্মন, এটাও স্ত্রী প্রজাপতি। কিন্তু আপেক্ষা পরের ছবি, এটাও কমন মর্মন স্ত্রী প্রজাপতি। একই প্রজাপতি তিনটেই স্ত্রী, কিন্তু তিন রকম, যে জানে না সে তিনটেকেই তিন রকম আলাদা প্রজাপতি। তা তিনটেই যদি স্ত্রী হয় পুরুষটা কী হবো, পুরুষটা দেখতে অনেকটা এই রকম। স্ত্রী প্রজাপতির তিনটে চেয়ার, পুরুষটার একটাই চেয়ার, কেন সেই ব্যাখ্যায় যাচ্ছি না, সে অনেক গল্প আছে, ভীষণ ইন্টারেস্টিং গল্প, কিন্তু সেটা আজকে নয়, পরে। পরের ছবি, কথা হচ্ছে আজকে ফরেস্ট দিয়ে বলি কথাটা আরও বেশি করে পাঠিয়ে দিই, যে আমরা প্রজাপতি পাবো, প্রজাপতি তো আমরা সবাই ভালো পাবো, কিন্তু প্রজাপতি তো দোকানে কারখানায় তৈরি হয় না, দোকানে কিনতেও পাওয়া যায় না। প্রজাপতির সঙ্গে দেখা করতে গেলে আমাকে যেতে হবে যেখানে প্রজাপতি ঘটনা হচ্ছে, সেই জায়গাগুলো যে কোনো কারণেই হোক আমাদের সামনে থেকে যেতে হবে। আমি যখনই প্রজাপতি নিয়ে বলি আমার বলার একটাই বড় উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমি যেন এই কথাটা পৌঁছে দিতে পারি যে প্রজাপতি যদি আমরা দেখতে চাই, আমরা যদি প্রজাপতি ভালোবাসি সত্যি, প্রজাপতি যেখানে জন্মায় সেই জায়গাগুলো কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রাখে। প্রজাপতি আমরা জানি প্রজাপতির আগের দশাটা হচ্ছে প্রজাপতি ডিম পাড়ে কোনো একটা গাছের ওপরে, শুঁয়োপোকা সেই গাছের পাতা। যেটা আমরা সবসময় বলাবলি করি না সেটা হচ্ছে যে কোনো প্রজাপতি যে কোনো গাছের পাতা খায় না, একটা প্রজাপতি সে নির্দিষ্ট কয়েকটা গাছের পাতা খাবে। যদি সেই গাছটি ওর সামনে না থাকে প্রজাপতির কোথায় যাবে? আমি বাগান সাজালাম, সুন্দর ফুল গাছ বললাম, আমি আশা করলাম যে প্রজাপতি আসবে, কিন্তু সে যে প্রজাপতি জন্মাতেই পারেনি সেই প্রজাপতি ওখানে কী করে আসবে? কেন গাছগুলো কেন থাকছে না? আমাদের বাগানে তো এত গাছ আছে। ঘটনা হচ্ছে শুঁয়োপোকারা প্রজাপতি যে সমস্ত গাছের পাতা খেয়ে বড় হয় তার বেশিরভাগই আমাদের চোখে আগাছা। আগাছা কাকে বলে? আগাছা সেগুলোই আমরা যে গাছের নাম জানি না, যে গাছের ব্যবহার জানি না, সমস্ত আগাছা। আমি বাগানটা সুন্দর বাগান করার জন্য যে গাছগুলো কেটে উপরে ফেলে দিলাম দেখা যাবে সেগুলোর মধ্যেই এই যে একটা আম বাগান, তার পাশে যে ঝোপঝাড়ে ভরা জায়গা, পরের ছবি, এগুলোই হচ্ছে প্রজাপতির ডিম পাড়ার জায়গা। এর মধ্যে যে গাছপালাগুলো আছে সেই গাছগুলোর নাম আমরা কিছু গাছের নাম জানি, কিছু গাছ আসে ওরা কালকে কাঁটা গুড় কামাই, আমাদের বাংলা নামই এগুলো,
কিন্তু সেই গাছগুলো আমরা দেখি না, জানি না। এই আগাছা আমরা যদি আমাদের বাড়ির কাছে কিছু জায়গা ইচ্ছে করে আগাছায় ভর্তি করে না রাখি, প্রজাপতি কি জন্ম নেবে না? প্রজাপতি আমাদের সামনে আর ভাড়া দেবে না। করেন ছবি, একটা প্রজাপতি, এর নাম হচ্ছে কমন গাল, এই গাছটার নাম হচ্ছে কালকেরে। এই কালকেরে গাছে কমন গাল ডিম পাচ্ছে, ওর পেটটা বাঁকিয়ে এনেছে, বাঁকিয়ে এনে ওর ডিমটা এখানে। এই শুরু হচ্ছে একটা প্রজাপতি জীবন। পরের ছবি কমন মর্মন, এর ছবি আগে দেখিয়েছি, কমন মর্মন স্ত্রী প্রজাপতি। কমন মর্মন ডিম পাচ্ছে পাঁচশেওড়া গাছে, এই এইভাবে বসেনি কিন্তু কিছুটা উঠছে, পাটা ঠেকিয়েছে কিন্তু তখন উঠছে, উঠতে উঠতে ওর অ্যাবডোমেনটা পেটটা বাঁকিয়ে এনেছে, এই বাতাসটা করে ও ডিম পাচ্ছে। আমি যদি পাঁচশেওড়া গাছ কেটে ফেলি, আমি যদি কালকের এই গাছ না জানি, না তাকে রাখি আমার বাড়ির কাছে, আমি তো গালও পাবো না, মর্মনও পাবো। পরের ছবি, ওই যে কালকের এই গাছে কমন গাল ডিম পেড়েছিল, এই সেই ডিম। ডিমটা যখন পেড়েছিল তখন তার রং ছিল সাদা, দুদিনের মধ্যে ডিমটা হয়ে গেল লাল। এবং এই ছবিটা তোলার মিনিট পনেরোর মধ্যে ডিম ফুটে ছোট্ট ছানা বেরোচ্ছে, এই এই ছানাটা বেরোচ্ছে, এই ডিমের কোড়াটার মধ্যে সে দুদিন ছিল। বেরোনোর পরে আমাদের বাড়িতে বাচ্চাদের অন্নপ্রাশন হয় সমাজ বাড়ি, এর বেরোনোর পরেই অন্নপ্রাশন নিজেই ঘটিয়ে নিচ্ছে। হ্যাঁ, ও বেরোলো, বেরিয়ে ও ডিমের খোলাটা খেয়ে ফেলছে, খাচ্ছে কেন? প্রোটিন আছে, মিনারেলস আছে, অনেক কিছু আছে, নষ্ট করবে কেন? ওকে এবারে সারা জীবন ওকে পুষ্টি, যেখানে যেটুকু পুষ্টি পাওয়া যায় সেটা সংগ্রহ করে ওকে চলতে হবে। পরের ছবি, এটা ওই কমন ইভনিং ব্রাউন দেখালাম, এটা সেই কমন ইভনিং ব্রাউনের শুয়োপোকা। দুটো ডিম, একটা ডিম ফুটেছে, পাশেরটা এখনো ফোটেনি, ও ডিমের কোড়াটা খেয়ে নিচ্ছে। পরের ছবি, এই যে এই সেকেন্ড ডিমটা সবে ফুটছে, এই এই মাথাটা একটা টুপি খোলার মতন করে উঠে যাচ্ছে ওপর দিকে, এবারে এই ছানাটা এবারে ওখান থেকে বের হবে। পরের ছবি, এটা ওই ছোট্ট শুভকাটাই পরে বড় হয়েছে। পরের ছবি, শুয়োপোকা আমি বলেছি ওকে সারা জীবন চেষ্টা করে যেতে হবে কোথা থেকে একটু পুষ্টি পাবে, ওকে শরীরটা করতে হবে। ওর পরিশ্রমটা এই জন্য বেশি যে শরীর করতে তো প্রোটিন লাগে, কিন্তু গাছের পাতায় প্রোটিন খুব কম, সেই জন্য ওকে কী করতে হয়, ও প্রচুর পাতা ওকে পেটের মধ্যে ঢোকাতে হয়, সেখান থেকে এক কণা এক কণা এক কণা প্রোটিন ও ওর শরীরে নিঃশেষে ও গ্রহণ করতে পারে। পরের ছবি, কাজেই বোঝা যাচ্ছে যে ওদের মধ্যে কিন্তু প্রোটিনের একটা ভীষণ চাহিদা রয়ে গেছে। কোনো কোনো প্রজাপতি সেটাকে সরাসরি সেই সমস্যাটা কাটে, এর নাম হচ্ছে এফ ফ্লাই, এফ এপিই, এর মানে বাঁদর। কেন বাঁদরের সঙ্গে বাঁদরের কি সম্পর্ক? পরের ছবি, কারণ ওর যে পিউপাটা শুভক অবস্থা থাকার পর একটা পিউপার মতো হয়ে গেছে, ওর পিউপাটা দেখতে অবস্থা বাঁদরের মুখে,
সেই জন্যে এটা সূত্রে প্রজাপতির নাম দেওয়া হয়েছে এফ ফ্লাই। কিন্তু এরা কি করে, পরের ছবি, এফ ফ্লাই এর শুভপোকা, এইটা হচ্ছে ওর শুভপোকাটার শরীর, এগুলো হচ্ছে গাছের গায়ে ফলপদ্মা, গাছের গায়ে আরো ছোট ছোট পোকা। এই পোকাগুলো তুমি যারা বাগান করো তারা দেখবে, এগুলো বলে মিলিবাগ, গাছে লাগলে পরে আমরা খুব বিরক্ত হই। কিন্তু এই এফ ফ্লাই এর যে লার্ভা, তার শুভপোকা, ও কিন্তু খুব খুশি হয়, কারণ ওগুলো ওর খাবার। প্রজাপতি পাতা খায় আমি জানি, এখানে একটা প্রজাপতিকে পাচ্ছি যে সরাসরি অন্য পোকা শিকার করে খাচ্ছে। এই মিলিবাগ গুলোর গায়ে সাদা পাউডারের মতো গুঁড়ো গুঁড়ো জমে থাকে। এই এফ ফ্লাই এর লার্ভা ওই পোকাগুলোকে খায়, আর সাদা গুঁড়ো গুঁড়ো জমিয়ে কিছুক্ষণ অন্তর ওর গায়ে মাখে। কেন মাখায়? কারণ মিলিবাগ গুলোর সঙ্গে পিঁপড়েদের একটা বন্ধুত্ব রয়েছে। পিঁপড়েরা গাছে ঘুরে ফেরে আর মিলিবাগ গুলোকে প্রোটেক্ট করে, যদি মিলিবাগ গুলো একটু ক্ষতি করতে যায় পিঁপড়েরা এসে তাদের কামড়ে দেয়। পিঁপড়েদের স্বার্থ কি? কারণ পিঁপড়েরা আবার মিলিবাগের গাছে একটা মিষ্টি রস বেরোয়, সেইটা পিঁপড়েরা খুব পছন্দ করে। তাহলে পিঁপড়েরা মিষ্টি রস পায় আর মিলিবাগ গুলোকে রক্ষা করে। কিন্তু এই এফআই লার্ভাকে তো মিলিবাগ খেতে হবে। ও করে কি, ওই মিলিবাগের গায়ের পাউডারটা নিজের গায়ে মেখে ও নিজে একটা বড় মিলিবাগের মিলিবাগ হয়ে বসে থাকে। পিঁপড়েটা মনে করে যে ও একটা মিলিবাগ, ওকে আর কিছু বলে। পরের ছবি, এইখানে কিন্তু আমরা পিৎজার একটা পয়েন্ট টাচ করে গেছি। পিৎজায় চিকেনের টুকরো টুকরো থাকে না, তাহলে এফ ফ্লাই কিন্তু ওই চিকেনটা কিন্তু মিটিয়ে নিচ্ছে মিলিবাগগুলোকে সরাসরি। তাহলে পিৎজার আরেকটা আইটেম আমরা কিন্তু পেয়ে যাই। আচ্ছা, এটা নালসো পিঁপড়ে, ওরা পাকা মুড়ে পাকা জুড়ে বাসা করে। এই নালসো পিঁপড়েদেরও একটা প্রজাপতি বোকা বানায়। পরের ছবি, এই হচ্ছে সেই প্রজাপতির সূত্র, সিলিয়েট ব্লু নামে একটা প্রজাপতি। এই প্রজাপতিটা ওই পিঁপড়ের বাসার কাছে একটা জায়গায় ডিম পারে, ডিম ফুটে শুঁয়োপোকাটা বেরোয়। শুঁয়োপোকাটার গায়ে কি এক অজ্ঞাত কারণে একটা গন্ধ হয়, যে গন্ধটা পিঁপড়েদের যে লার্ভা, পিঁপড়েদের যে বাচ্চা, তাদের গন্ধের সূত্র। একটা পিঁপড়ে ঘুরতে ঘুরতে মনে করে ওর বাসার থেকে কোনো লার্ভা বাইরে বেরিয়েছে, ও তাকে মুখে করে নিয়ে আদর করে বাসায় নিয়ে আসে। আর যেই আনলো ও তখন এই যে লার্ভাটা, ও কিন্তু মখা পেয়ে গেল। ও এবারে পিঁপড়েদের যে সাদা সাদা ডিম ডিম বা পিঁপড়েদের যে বাচ্চা সেগুলোকে ধরে দিল। পিঁপড়েরাই তাকে আদর করে ডেকে আনলো বাসাতে, এবং ও খেলো, খেয়ে বড় হলো। পিঁপড়ের বাসার মধ্যেই পিউপাটা হয়, কিন্তু পিউপা হয়ে যখন ও বেরোতে চায় তখনই পিঁপড়েরা বুঝতে পারে মিস্টেক মিস্টেক। হ্যাঁ, ওরা তখন কি করে, এই একে তো ছাড়া যাবে না বলে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে প্রজাপতিটার ওপরে। কিন্তু প্রজাপতিটা তো এতগুলো কত লক্ষ বছর ধরে তো প্রজাপতিটা এইভাবে হয়ে আসছে। ও কি করে ম্যানেজ করে, ওর গায়ে এমন কিছু আঁশ থাকে যেগুলো ধরা মাত্র কষে যায়। ফলে ও যখন বেরিয়ে আসছে বাসার থেকে, পিঁপড়েগুলো ওর উপরে ঝাঁপিয়ে পড়ছে, ওরকম কয়েকটা আঁশ কামড়ে ধরছে, ওগুলো খসে যাচ্ছে খসে যাচ্ছে, ও বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে পিঁপড়েগুলোকে ধোকা দেয়। পরের ছবি, প্রোটিন, প্রোটিন যারা শিকার করতে পারছে না, পেপটাই শিকার করে, সিলিয়েট ব্লুম শিকার করে, মানে পিঁপড়ের বাচ্চাদের খায়, সবাই তো নয়, তাদের নানা রকমভাবে প্রোটিন পেতে হয়। এখানে দুটো প্রজাপতিকে আমরা দেখতে পাচ্ছি, এর নাম হচ্ছে পপিনসে, আর একে আমরা দেখেছি আগে ফাফি। কোথায় বসে আছে পরিষ্কার ছবি, মরা কাঁকড়ার উপর, কাঁকড়াটা পচে যাচ্ছে ওর গা থেকে, প্রোটিনের রসটা ওরা শুষে খাচ্ছে, মানে প্রোটিনটা ওদের চাই। পরের ছবি, এটার নাম টনি রাজা, ও একই কাজ করছে, আমি একটু দ্রুত দেখি দিয়ে, এই প্রোটিনটা ওরা খাবে ওখান, মানে কাঁকড়াটা মরে পচে গিয়েছিল, কিন্তু সব কাঁকড়ার দাঁত, কাঁকড়াটা মরে পচে এই বালির মধ্যে ওর গায়ের রসটা মিশে গেছে, টনি রাজা ওখান থেকে ও প্রোটিনটা তুলে খাচ্ছে। পরের ছবি, এই ছবি, এখানে কিন্তু
আমি যদি আগেকার দিন হতো তোমাদেরকে উঠে দাঁড়াতে হতো। কেন? কারণ এদের মধ্যে উনি একজন নবাব, ইনি একজন রাজা। এর নাম ব্ল্যাক রাজা, এর নাম ইন্ডিয়ান নবাব। তারা দুজনে পরিতৃপ্তি সহকারে বসে খাচ্ছে। কি খাচ্ছে? নাম্বার টু বলে জিনিসটা জানা আছে। তারা বসেছে, কিন্তু তার উপরে বসেছে। যে প্রজাপতিকে আমরা শুরু করেছিলাম ফুলের উপরে বসতে দেখা থেকে, তারা শেষ পর্যন্ত এসে বসলো পটির উপরে। একটা জিনিস তাহলে বুঝো, প্রোটিন নেওয়ার তাগিদটা কিরকম। তার মধ্যে প্রোটিন রয়েছে, প্রোটিন রয়েছে, লবণ রয়েছে। লবণ আর একটা জিনিস, লবণের কথা আমরা দেখাবো। তাদের প্রোটিনের জন্য তাগিদটা এত প্রচন্ড যে রাজা এবং নবাব কিন্তু পটির উপরে। লবণের কথা বলবো, এটা হচ্ছে পপিন, যে এটা বোঝা যাচ্ছে হয়তো এটা হাত। কি নিচ্ছে? ঘাম। ঘামটা তো ঘামের জন্য খাচ্ছে না, লবণের জন্য। এই লবণ ওদের জীবনের একটা খুব প্রয়োজন, সব সকলের জীবন। আমরা কি লবণ ছাড়া থাকতে পারি? লবণ ছাড়া তো বাঁচবই না, বাঁচবো না। এবং খাবার জন্য আমাদের লবণ চাই। সমস্ত প্রাণীর শরীরের কোষ যে কাজ করে সেই জন্য লবণ। লবণ বিশেষ করে সোডিয়াম, সোডিয়াম লবণের আকারে যেটা আমরা নিয়ে গেলে সোডিয়াম। গাছের পাতার মধ্যে সোডিয়াম খুব কম থাকে, পটাশিয়াম থাকে, সোডিয়ামটাও খুব দরকার। এই সোডিয়ামটার জন্য ওদের কিন্তু অন্যে হয়ে ঘুরতে। পরের ছবি, এইখানে আমি আমরা আগের ছবিতে নদী দেখলাম না, নদীর ধারের যে ভিজে বালি সেখানে হাজার হাজার প্রজাপতি বসে বসে জল শুষে নেয়। শুষে নিয়ে বিন্দু বিন্দু তার মধ্যে যে লবণ গুলে রয়েছিল সেই বিন্দু বিন্দু লবণ ওরা ওদের শরীরে ছেঁকে নেয়। কিন্তু সেজন্য লবণ খুব কম পরিমাণ, সেই জন্য ওদের প্রচুর জল খেতে হয়। আমি যদি একটা মানুষের মাপের প্রজাপতি ভাবি তাহলে পরে তাকে আমাদের যে এই যে কর্পোরেশনের জলের যে ট্যাঙ্ক থাকে এক একটা জায়গাতে, ওরকম দুখানা ট্যাঙ্কের জল ওকে খেতে হবে। সারা জীবনে দেখা যাবে ওরকম দুখানা ট্যাঙ্কের জল একটা প্রজাপতি তার দেড় মাসের জন্য। তো সেই জলটা কিন্তু বাড়তি জল। এই ছবিটা আরেকবার প্রেস করে দেয় না, এই ভালো করে দেখো, ওকে কিন্তু নাম্বার ওয়ান করতে হচ্ছে। পিচকিরির মতন ও কিন্তু লবণটা নিচ্ছে, প্রচুর জল খেতে হচ্ছে। তো ফলে প্রতি সেকেন্ডে সেকেন্ডে ও নাম্বার ওয়ান করছে আর লবণটাও নিয়ে নিচ্ছে। পরের ছবি, এই লবণ প্রোটিন এই জিনিসগুলো কিন্তু আমাদেরও খুব প্রয়োজনীয়, ওদেরও প্রয়োজনীয়। লবণ কিন্তু পিৎজাতেও দেয়, তাহলে পিৎজার আরেকটা উপাদান কিন্তু আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, এই প্রজাপতিটা এর নাম হচ্ছে কমন রেড আই। এই প্রজাপতিটাকে যখন আমি দেখলাম ও একটা পাতার ওপরে, এটা বুঝতেই পারছো পাখির নাম্বার টু, পাখির নাম্বার টুর ওপরে বসে আছে। কিন্তু সেটা খটখটে শুকনো। এখন আমরা তো জানি ও শুকনো জিনিস খেতে পারবে না, ও তরল জিনিস শুষে নিতে পারে কেবলমাত্র। তাহলে ওখান থেকে কি খাচ্ছে? অনেকক্ষণ ধরে ও বসে আছে এবং কিছু খাচ্ছে। কিছুক্ষণ বসে থাকার পরে আমি কারণটা ভেদ করতে পারলাম না। খুব মরছে কি, কয়েক সেকেন্ড অন্তর অন্তর, তোমরা ওখান থেকে হয়তো বুঝতে পারছো না, কয়েক সেকেন্ড অন্তর অন্তর ও নিজে এটার উপরে নাম্বার ওয়ান করছে। পাখির নাম্বার টুর উপরে ও নিজে নাম্বার ওয়ান করছে, করে ওটাকে ভেজাচ্ছে, ভিজিয়ে তারপরে ওই জিনিসটাকে ও শুষে নিচ্ছে। যদি তোমরা দেখতে পেতে, এখানে একটা ছোট্ট ড্রপলেট জমে আছে,
জল রিসাইকেল করা, আমরা বলি তো জল বাঁচাও, একই জল বারবার ব্যবহার করো, তাহলে জল পুনর্ব্যবহারে এরকম উদাহরণ কিন্তু প্রকৃতিতে কমই আছে। পরের ছবি, তাহলে আমরা কার্বোহাইড্রেট পেয়ে গেছি, প্রোটিন পেয়ে গেছি, লবণ পেয়ে গেছি, এখানে প্রচুর প্রজাপতি, এগুলো সর্টেল, এটা হচ্ছে ফাইবার সর্টেল, এটা কমন লাইন, সমস্ত বসে নদীর পার থেকে লবণ খাচ্ছে। পরের ছবি, ছাঁক বেঁধে এইরকম নদীর পাড়ে কিন্তু প্রজাপতির ঝাঁক ওড়াউড়ি করে এবং তারা এক জায়গায় বসে। এই দৃশ্য কিন্তু আমি বলেছি না যে প্রজাপতি যদি কেউ দেখা শুরু করে সে কিন্তু সারা জীবন সে কিন্তু মুগ্ধ হয়ে দেখে যাবে। পরের ছবি, আমরা পিৎজার কার্বোহাইড্রেট খেয়ে নিয়েছি, আমরা পিৎজার প্রোটিন খেয়ে নিয়েছি, লবণও পেয়েছি, একটু মশলা, তাই তো? মশলাটা এরা পায়, মশলাটা কিন্তু আসলে বিষ, গাছের বিষ। তোমরা যদি একটা জিনিস তোমরা জানো কি না জানি না, এই যে আমরা দারচিনি খাই, লবঙ্গ খাই, বা আমরা যে মশলা বলে যেগুলো খাই সেগুলো গাছের শরীরে যে তৈরি হয়েছে, গাছ কিন্তু সেগুলো প্রাথমিকভাবে তৈরি করেছিল, তার গায়ে যে সমস্ত জীবাণু আক্রমণ করে সেগুলোকে আটকানোর জন্য, সেগুলোকে কিন্তু আমরা মশলা হিসেবে খাই এবং সেগুলো আমাদেরও কিন্তু শরীরটাকে ঠিক রাখে। এই কিন্তু মশলার গল্প, সেখান থেকেই কিন্তু আমরা মশলা খেতে শিখেছি, ঠিক আছে? এরাও তাই, এটা হচ্ছে টনি কোস্টার নামে একটা প্রজাপতি আছে, তার শুভ ওরা ঝুমকোলতা গাছে ডিম পারে, কিন্তু ঝুমকোলতা গাছ রক্তকরবী গাছ, এই গাছগুলো বিষাক্ত, তার ভিতরে একটা বিষ থাকে যেটা খুব একটা প্রাণীরা খেতে পারে না। তাহলে এরা কী করে খাচ্ছে? দীর্ঘ বিবর্তনের মধ্য দিয়ে এদের শরীরের রসায়নটা এমনভাবে পরিবর্তিত হয়ে গেছে যে বিষটা ওদের কিছু করতে পারে, উল্টে ওই বিষটা ওরা ওদের শরীরে যোগ করে। অর্থাৎ আমাকে কেউ মারার জন্য বন্দুক নিয়ে এসেছিল, সে বন্দুকটা কেড়ে আমি আমার কাছে রেখে দিই, যাতে আমি আমাকে প্রোটেক্ট করতে পারি। পরের ছবি, এটা হচ্ছে প্লেন টাইগার বলে একটা প্রজাপতি, তার শক্তি হচ্ছে আকন্দ পাতা। তুমি তো জানো আকন্দ পাতা যে একটা বিষাক্ত গাছ, সেটা আমরা ছোটবেলা থেকেই জানি, সাদা কষ বেরোয় একটা। এই প্লেন টাইগার এও কিন্তু আকন্দ গাছের পাতা খায় এবং সেই বিষটা শরীরে জমিয়ে রেখে, কিন্তু বিষটা তো বিষ, বেশি পরিমাণে খেলে ওরও ক্ষতি হয়। সেই জন্য এই শুকরিটা করছে কি, এই জায়গার শিরাটা প্রথমে কেটে দিচ্ছে যাতে বেশি রস পাতার মধ্যে না ঢোকে, কেটে দেবে দিয়ে তারপরে কোনার থেকে একটু একটু করে খাবে, আচ্ছা সেটাও কিন্তু ওরা জানে। পরের ছবি, এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা অ্যাপোসাইলেসি একটা গাছ, খুব সিম্বা এরকম নামটা অনেক খুবই খেয়াল করছে, কিন্তু এটা হচ্ছে কমন, এটা কমন ক্রো বলে একটা প্রজাপতি আছে, তার লাল। এই ছবিটা তোলার 10-15 মিনিট আগে আমি ওকে ডিম থেকে বেরোতে দেখি, ডিম থেকে বেরোনোর 10-15 মিনিটের মধ্যে ও এই গাছেরই পাতায় ছিল, ও হাঁটতে হাঁটতে এলো। তোমরা ভেবে দেখো, অন্ধকার, ডিমের অন্ধকার এসে ছিল, সে পৃথিবীটা কি কিছুই জানে না, গাছ কি, গাছের পাতা কি, বীজ কি, কিছুই তার জানার কথা নেই, কিন্তু ডিম ফুটে বেরিয়েছে, 15 মিনিটের মধ্যে সে এসছে, এসে পাতার শিরাগুলো একটা একটা করে কেটে নিচ্ছে। কোথায় পাতার শিরা থাকে সেটা দিয়ে যে গাছের রস বেরোচ্ছে, এটাকে কি বলবো, জন্মের 10-15 মিনিটের মধ্যে ঘটনাটা সে ঘটাচ্ছে। প্রত্যেক এবং শুধু এ পেটে নয়, উল্টো পেটেও যাচ্ছে, এখানে কাটছে উল্টো পেটে কাটছে, এখানে কাটছে উল্টো পেটে কাটছে, এইভাবেও কেটে দিচ্ছে যাতে পাতার বীজগুলো অতিরিক্ত বীজটা বেরিয়ে যায় ও পাতাটা খেতে পারে। পরের ছবি, এই যে ওই ওই কাজ করার পরে বেশ অনেকক্ষণ বাদে এই এতগুলো প্রত্যেকটা শিরাও খুঁজে নিয়েছে, কী করবো, চিন্তু যে এটাই শিরা,
এর ভেতর দিয়েই গাছের বিষ আসে। ও কাটলো এবং কেটে তারপরে পাতার পোনা খেতে শুরু করলো। প্রকৃতিকে যে আমাদের এত রহস্যময় লাগে এই সব কারণেই লাগে। পরের ছবি, এটাই আমার শেষ ছবি, এর নাম হচ্ছে ট্রাইব ব্লু ক্রো। এরাও কিন্তু ওই বিষ মাখা গাছের পাতা খায়। এখানে আমি ওদেরকে দেখে বুঝতে পারছি এই কালো কালো এই প্লেটগুলো নিয়ে ও মুরগি নাড়াচ্ছে, ওখানটা খাওয়া হয়ে গেল ওইখানটা খাচ্ছে, কি মনে হচ্ছে এগুলো দেখে প্লেটগুলো কটি বলি তো মনে হচ্ছে কার্পট। ঘটনা হচ্ছে ওটা একটা মথের সুখ, টাইগার মথ। টাইগার মথ যে গাছের পাতাটা খাচ্ছে টাইগার মথ, সেই গাছের পাতায় একটা ওই রকম বিষাক্ত কেমিক্যাল আছে, মথটাও ওই রকম, ওই বিষটা নিজের আত্মরক্ষার কাজে লাগায়। পাতাটা খাচ্ছে, বিষটা নিচ্ছে, কিন্তু ওর সবটা তো নিতে পারছে না, কিছুটা বিষ নিশ্চয়ই ওর পটির সঙ্গে বেরিয়ে আসছে। ও মনে করছে ঠিক এই প্রজাপতিকে তার সন্ধান পেয়ে ও সেখান থেকে ও নিজের বেঁচে থাকার জন্য বিষটা তৈরি করছে। এই কেমিক্যালসটা পাইরোনিজিডিন বলে একটা কেমিক্যাল, সেইটা ও নিচ্ছে। তো থ্যাংক ইউ, তোমরা অনেক ধৈর্য। অসংখ্য ধন্যবাদ স্যারকে এত সুন্দর মানে ইনফরমেশন আমাদের সামনে তুলে ধরার জন্য। এবার ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে একটাই প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে তোমাদের যদি কোনো রকম স্যারকে জিজ্ঞেস করার কিছু প্রশ্ন থাকে তোমরা করতে পারো। আচ্ছা, তো বোঝা গেল যে সবাই ওরা সব কিছু জেনে নিয়েছে, তাই তো? আচ্ছা, তোমাদের আগ্রহ আছে কিছু প্রশ্ন করার? ধরনটা যেভাবে তৈরি হয়েছে ওরা একা একাই থাকে, কিন্তু সবকিছুরা কিন্তু কিছু কিছু প্রজাপতি আছে যারা কোনো কোনো সময় ঝাঁক বাঁধে, যখন তারা দূর দেশে যায়, যখন মাইগ্রেট করে। মেক্সিকোতে প্রায় 100-200 কোটি প্রজাপতি কয়েকটা গাছের মধ্যে বড় ঝাঁক বেঁধে থাকে, ওটা শীতকালটা সেরকমভাবে কাটায়। ওরা চাইলেই আলাদা আলাদা থাকতে পারত, কিন্তু ওরা একটা গাছের গায়ে ঝাঁক বেঁধে কাটে। হেলিকোনিয়াস বলে একটা প্রজাপতি আছে দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়, ওরা যখন রাত কাটায়, শুধু শীতকালে শীত কাটানোর জন্য, যখন রাত কাটায় তখন একটা গাছের ডাল বেছে নিয়ে কয়েক ডজন প্রজাপতি একই জায়গায় যায়। আরেকটা জায়গায় আপনি বললেন যে ওই একটা প্রজাপতি দেখালেন যে প্রজাপতিটা গরমকালে একভাবে মানে দেখতে পাওয়া যায় শীতে, আর বর্ষাকালে একভাবে, ওটা কি করে যদি বের হয়? আমার বলার দোষে হয়তো বুঝতে ভুল হয়েছে। ওই প্রজাপতি যে গরমে জন্মাচ্ছে সে হয়তো শীত অবধি বাঁচবে না, সে ওরকম দেড় মাস করে মারা যায়। সে যে চেহারা নিয়ে জন্মেছিল ওই চেহারা নিয়েই, আমি যদি জঙ্গলে বের হই তাহলে গরমকালে বা শীতকালে আমার সঙ্গে যে প্রজাপতিগুলো দেখা হবে তাদের বেশিরভাগই 90% ধরো ওই ড্রাই সিজন ফর্ম, শুকনো পাতার যে ধরনটা ওই ওই ফর্মটার দেখা হবে। আবার যদি বর্ষাকালে বেরোই তাহলে পরে যেটা ওই গায়ে ছোপ ছোপ দাগ দাগ ওই ফর্মটা আমরা বেশি দেখতে পাবো, কারণ ওই সিজনে যারা জন্মাচ্ছে তারা ওই চেহারাটা নিয়ে জন্মাচ্ছে। এও যে ও হয়তো দেড় মাস বাঁচবে কি দু মাস বাঁচবে সে একসময় মরে যাবে। ওই একই প্রজাপতি কিন্তু শীতে ওর রঙ ওরকম হচ্ছে না, যে চেহারা নিয়ে ওই জন্মেছে ও ওই চেহারা নিয়েই মারা যায়, সিজন বদলালেও চেহারা বদলায়।
শুধু জন্মের সময়ই হোক চেহারাটা পাল। আর দেড় মাসের ব্যাপারে বলি, সব প্রজাপতির ঠিক সমান কিন্তু বাঁচে না, অ্যাভারেজ দেড় মাস আমরা বলি। কিন্তু যে মোনার্ক প্রজাপতির কথা বললাম, মোনার্ক প্রজাপতি এক একটা জেনারেশনে দেড় মাস বাঁচল হয়তো, কিন্তু কয়েক প্রজন্ম পরে একটা প্রজন্ম আসবে যে টানা সাত মাস, মানে কারণ ও মাইগ্রেট করে, ও কানাডা থেকে মাইগ্রেট করবে, দক্ষিণে আস্তে আস্তে আমেরিকা পুড়ে আমেরিকা ছাড়িয়ে মেক্সিকোয় ঢুকবে, ঢুকে ও গোটা শীতকাল কাটাবে, এই টোটাল লেন্থটা ও দেখবে। এরকমই আবার এক মাস দেড় মাস দু মাস সবার আগে বলি যে আমাদের এই আমরা সত্যি সমৃদ্ধ একটা শব্দ বলেছিলাম, সত্যি আমরা সমৃদ্ধ হলাম, কিন্তু সময়ের অভাবে আমরা আর প্রশ্ন দিতে পারছি না, কিন্তু প্রশ্ন করার সুযোগ একটা থাকবে, কারণ একটা স্কুলের একটু তাড়াতাড়ি যাওয়ার ব্যাপার আছে। তো সবার প্রথমে আমরা স্যারকে প্রোগ্রামটা যদিও শেষ হয়নি কিন্তু অসংখ্য ধন্যবাদ দেব, এইটুকু স্পিচের মধ্যে এত প্রাণোজ্জ্বল এবং এত সুন্দর ভাষা উনি বোঝালেন। আমি বলছিলাম না যে ওনার বই পড়ে আমি ছাত্রছাত্রীদের শেখাই যে কোন প্রজাপতিকে কী বলেন, সত্যি সেটা কতটা আজকে ওনার বই পড়েছি আজকে ওনার সামনে থেকে শুনলাম। স্যার রিয়েল উই আর এবং এই যে আমরা আমি ছোটবেলায় বলছিলাম পিঁপড়েরাও গরু পোষে, কিন্তু আজকে দেখলাম যে এই পিঁপড়েদের বাসায় ঢুকে একটা প্রজাপতি লার্ভা কি অদ্ভুত না, জানতাম আজকে আমরা সমৃদ্ধ হলাম। আমরা প্রত্যেক টিচারদের এবং গার্জেনরা মিডিয়া এবং যারা ছাত্রছাত্রী তোমরা এসেছেন স্যারকে তো আমরা ধন্যবাদ দিয়ে শেষ করবো না, এটা আর একটু কন্টিনিউ করবে। যারা এই স্কুল আছো তারা আস্তে আস্তে কোনো শব্দ না করে প্লিজ তোমরা আস্তে আস্তে পেছন দিয়ে বেরো, তোমাদের টিচারদের তত্ত্বাবধানে যারা চেন্নাই থেকে এসছো ওই স্কুলটা আস্তে আস্তে বেরো, এটি ওপরে চলে যাও। আর